হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু জার্নি উইথ নোয়া। আজকে আমি আপনাদের সবার সাথে একটা সরিষার তেলের রেসিপি শেয়ার করব, যেটা ঠান্ডার সময় যদি আপনারা বাচ্চাদের বুকে, পিঠে এবং পায়ে লাগান তাহলে ওরা অনেক বেশি উপকার পাবে। রিসেন্টলি নোয়ার প্রচুর ঠান্ডা লেগেছে এবং অনেক মেডিসিন দেওয়ার পরেও ছাড়ছিল না, তো ভাবলাম যে এই রেসিপিটা আমি ব্যবহার করি, তাহলে হয়তো বেটার ফিল করবে। অ্যান্ড অনেস্টলি এটা ব্যবহার করার পর থেকে নোয়ার মধ্যে আমি অনেক ইমপ্রুভমেন্ট দেখেছি এবং এর জন্যই আপনাদের সবার সাথে এই রেসিপিটা শেয়ার করা। সো লেটস স্টার্ট। সো ফার্স্টে আমি এরকম একটা চামচ নিয়ে নিব, যেটা ছোটো না এবং বড়ও না, টেবিল চামচ, এই চামচটার মতো। আর 1 চামচ নিচ্ছি ফেনুগ্রিক সিড, আর একটা হলো ক্যারাম সিড। ফেনুগ্রিক সিড আর ক্যারাম সিড হল আজওয়াইন আর মেথি। আর এখানে নিয়েছি 6টা রসুনের কোয়া, যেটা এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি, এবং খাঁটি সরিষার তেল, মাস্টার্ড অয়েল। এটা যত বেশি খাঁটি হবে তত বেশি আপনার বাচ্চার জন্য ভালো। সো মেক শিওর আপনারা যেখান থেকেই কেনেন না কেন সেটা যাতে খাঁটি হয়, তাইলে ভালো। সো ফার্স্টে আমি এটা কড়াইয়ের মধ্যে এই সরিষার তেলটা নিয়ে নিলাম, হালকা কিছুটা গরম করে নিয়ে খুব বেশি গরম করার প্রয়োজন নেই। তারপরে এই রসুনের কোয়াগুলি দিয়ে দিচ্ছি। এটা একটু ওয়েট করব হওয়া পর্যন্ত। অবশ্যই মেক শিওর করবেন যেটা যাতে পুড়ে না যায়। সো বাকি সিডগুলো এর ভিতর দিয়ে দিলাম। যখন রসুনের কোয়া হাফ হয়ে গেছে তারপরে এই সিডগুলি দিলাম। তো এই অবস্থায় যখন চলে আসবে, অবশ্যই মেক শিওর করবেন রসুনের কোয়া যাতে পুড়ে না যায়, কারণ ওটা ভালো হবে না ওই তেলটা। সো যখন এই অবস্থা হয়ে যাবে তখন নামিয়ে ফেলতে হবে। দ্যাটস অল, হয়ে গেল। সো সংরক্ষণ করার জন্য আমি এরকম একটা ছোট্ট পাত্র নিয়েছি, এটা আমি ইউজ করি সব সময়। এই ছোটো এটা ইজি টু ক্যারি, এবং বড় বাকি তেলটুকু আমি একটা বড় পাত্রে রেখে দিব। সো এই তেলটা আপনারা রাতেবেলা বা বাচ্চা যখনই ঘুমাবে তখন যদি হালকা পায়ের নিচে একটু বুকে আর একটু পিঠে যদি মালিশ করে দিন, তাইলে বাচ্চারা অনেক উপকৃত হবে। আপনারা হাতেও দিতে পারেন, কিন্তু চোখে যাতে না চলে যায়, তাহলে জ্বালা পোড়া করবে। আই হোপ আমার এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।